হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদের সামনে একটি নতুন টিউটোরিয়াল নিয়ে আসলাম। টিউটোরিয়ালটি হলো একটি চার্জার ফ্যান কীভাবে মেরামত করবেন, তার কী বা সমস্যা হতে পারে, সমাধান কীভাবে করবেন, ছোটো ছোটো সমস্যাগুলো আমি সেগুলো আজ আপনাদেরকে দেখিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন একটি এসি সার্কিট আর একটি ডিসি সার্কিট। এসি সার্কিটটি হচ্ছে এটি, ডিসি সার্কিটটি হচ্ছে ওইটি। তো আমি আপনাদের এই সমস্যা কী এগুলো দেখিয়ে দিব। প্রথমে আমি আপনাদের ডিসি সার্কিটের সমস্যাগুলো দেখিয়ে দিচ্ছি। তো এই জায়গায় একটি আপনার তার ছিল, তার আবরণটি এখান থেকে চলে গেছে। তো সেই জন্য আমি আপনার শন বা টুইজার বলতে পারেন, যে যন্ত্রটা আমার হাতে দেখতেছেন ওইটা আমি টুইজার বলি, আপনারা শন বা যেটাই বলতে পারেন বলেন, সমস্যা নাই। তো ওইটা দিয়ে আমি সুরে নিয়ে ওই জায়গায় কিছু রাঙরজন দিয়ে একটি স্তর তৈরি করব। তো ওই জায়গায় থেকে একটি তার কানেকশন বের করে আমি আপনাদের দেখিয়ে দিব। এই জায়গায় একটা ফিউজ ছিল আর একটি তারের কানেকশন ছিল। তো দুটি সমস্যা এই জায়গায় আছে। তো আমি এগুলো সমাধান করে আপনাদের দেখিয়ে দিব। তো আমার ভিডিওটি আপনাদের কীরকম লাগতেছে বা লাগবে, ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধু, আমার এরকম ভিডিও আরও পেতে আপনারা আমাকে সবসময় সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করে উৎসাহ করে রাখবেন। উৎসাহ দিয়ে রাখলে আমি আপনাদেরকে আরও নতুন নতুন সমস্যার সমাধান করে দিতে পারি, অথবা দেখিয়ে দিতে পারি সহজ নিয়মে। আর আমার চ্যানেলে কোনো সময় ফেক ভিডিও দেওয়া হয় না, যা পারি আমি তাই দেখাই। আমি চাই না আপনাদের ফেক ভিডিও দিয়ে পেরেশানি করি। আমি চাই আপনারা আমার থেকে কিছু কাজ শিখেন, অথবা নতুন প্রযুক্তির মাধ্যমে কিছু কাজ আপনারা করে নিতে পারেন আপনার বাসা বাড়িতে বা নিজ গৃহে। তো আজ কথা না বাড়িয়ে আমি মূল কাজে চলে যাচ্ছি। কাজটি দেখেন। তো আমি কাজটির সমাধান করতেছি, আপনারা সার্কিটের মাধ্যমে দেখতেই পারতেছেন কীভাবে কাজটি করছি। তো আমি আপনাদের মূলত আজ একটি সার্কিটের দুটি সমস্যা সমাধান করে দেখিব। তো তারপরেও আপনাদের যদি পার্সে এরকম সমস্যা বা অন্যরকম সমস্যা হতে পারে, তো আপনারা সেক্ষেত্রে মাল্টিমিটার ব্যবহার করতে পারেন। মাল্টিমিটার দিয়ে আপনারা পার্সের বিভিন্ন জায়গা মেপে সমস্যাগুলো বের করতে পারেন। তো আমি মাল্টিমিটার দিয়ে এই জায়গা থেকে সমস্যাগুলো বের করেছি। আপনারাও চাইলে মাল্টিমিটার দিয়ে সমস্যাগুলো বের করতে পারেন, তারপর সমাধান করতে পারেন। তো এটি হচ্ছে ফিউজের যে কাজটি ছিল, ওই কাজটি আমি এখন আপনাদেরকে সমস্যা সলভ করে দেখিয়ে দিচ্ছি। তো মূলত ফিউজটি একটি আবরণ ছিল, সেই আবরণটি এখান থেকে ছিলে গেছে। তো সেই জন্য আমি আলতোভাবে করে তার দিয়ে ওই এক প্রান্তের সাথে আরেক প্রান্ত লাগিয়ে দিচ্ছি, যাতে সেটি ফিউজের কাজ করতে পারে। তো এই পর্যন্ত আমার ডিসি সার্কিটের কাজ শেষ। তো আমি আপনাদেরকে আজ শেষ পর্যন্ত সব কিছু দেখিয়ে দিব, ফ্যানটি চালিয়ে দেখাবো। আশা করি আপনারা ভিডিওটি পুরোটা দেখবেন, স্কিপ করে দেখবেন না, তাহলে কিছুই বুঝবেন না। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। তো মোটামুটি আমার ডিসি সার্কিটের কাজ শেষ। আমার ডিসি সার্কিটের সমস্যাগুলো সমাধান হয়ে গেছে। এবার আমি এসি সার্কিটের সমস্যাগুলো কি ওইটা আপনাদের দেখিয়ে দিব। তো আমার এসি সার্কিটও আমি দেখেছি একটি ফিউজের সমস্যা ছিল। তো ফিউজটি কেটে গেছে, তাই আমি এখন তার দিয়ে ফিউজ বানিয়ে নিচ্ছি। ফিউজ মূলত আপনাদের একটি তার অন্য একটি প্রান্তের সাথে লাগিয়ে নিয়ে যে কানেকশনটা করা হয়, ওই কানেকশনটার নাম হচ্ছে ফিউজ। তো আরেকটি আপনারা বাজারে 15-20 টাকা দিয়ে একটি ফিউজ কিনতে পারেন। তো
সেটা না কিনে আপনারা তার দিয়েও ফিউজ করে নিতে পারেন। তো আমি ওই ফিউজ বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আমার ফিউজ বানানো হয়ে গেছে। তো এটা শর্টকাটের ভিতরে আপনারা যদি কিনে না নিতে চান তাহলে বাড়িতে বসে আপনারা তার দিয়ে ফিউজ বানিয়ে নিতে পারেন। তো আমি আপনাদের খুব সহজভাবে দেখিয়ে দিচ্ছি সব কিছু সমাধান করে। তো বন্ধু, এখন চেক করার পালা। তো এটা যেহেতু এসি সার্কিট, এটার ফিউজটা ভালোভাবে লাগিয়ে নেবেন, যেহেতু এক পার্টসের সাথে যাতে অন্য পার্টস না লেগে যায় সেদিকে খেয়াল রাখবেন অবশ্যই। তো আপনাদের মনে করেন যে সার্কিটের একটা সুইচ সমস্যা, সুইচটা কীভাবে তুলবেন বা কোন পার্টসটা জ্বলে গেছে ওই পার্টসটা কীভাবে খুলবেন বা কীভাবে তুলবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন একটি যন্ত্র নিয়েছি, ওটার নাম হচ্ছে সুখার। তো সুখার দিয়ে আমি তুলে নিয়েছি। তো সুখার দিয়ে তুলবেন, এই দেখেন আমি তুলে নিয়েছি। তো এটা একটা পুরানো সুইচ আমি তুলে নিলাম। এবার সেম জায়গায় সেম পজিশনে আরেকটি নতুন সুইচ লাগিয়ে নেবেন। তো সেক্ষেত্রে আপনারা থিনার, সোল্ডারিং পেস্ট, রাং রজন ব্যবহার করে ভালো করে ওয়াশ করে নেবেন। তারপর আপনারা নতুন সুইচটি লাগিয়ে নেবেন। তো এটা হচ্ছে একটা নতুন সুইচ। তো স্লটে আপনারা বসিয়ে নেবেন সুন্দরভাবে। তো দেখতেই পারছেন আমি স্লটে বসিয়ে নিতেছি সুইচগুলা। তো বন্ধু, সুইচটা বসানো হয়ে গেল। তো বসানো শেষ হলে আপনারা ওই প্রান্তটা ঘুরিয়ে আপনারা ভালো করে জ্বালাই করে নেবেন। তো আমার সুইচটি প্রথমে উল্টো হয়েছিল, তারপর আমি ভালো করে বসিয়ে নিয়েছি। তো এখন আমি সোল্ডারিং করে নেব, ভালো করে দেখিয়ে দেবো আপনারা কীভাবে সোল্ডারিং করবেন, যাতে একটি পিনও যাতে বাদ না থাকে। যে পিনগুলো আপনাদের সোল্ডারিং করা ছিল আগের মুহূর্তে, সেইভাবে আপনারা সোল্ডারিংটি করে নেবেন, যাতে একটু গ্যাপ না থাকে, যাতে একটু সব সুন্দর মতন করে নেবেন। তো আপনাদের আমার সোল্ডারিংটি করা শেষ হয়ে গেল। আপনাদের দেখিয়ে দিলাম কীভাবে সোল্ডারিং করে নেবেন। প্রত্যেকটি গোড়া ধরে ধরে আপনারা সোল্ডারিং করে নেবেন। তারপর আপনারা চাইলে থিনার দিয়ে জায়গাটি ওয়াশ করে নিতে পারেন। তো এটি হচ্ছে আপনার মোটরের দুটি তার, নেগেটিভ পজিটিভ। ওই তারের সাথে আপনার লাল কালো থাকতে পারে, লাল সবুজ থাকতে পারে। তো দুটি তার লাগিয়ে নেবেন। তো দেখেন আমি লাগিয়ে নিয়েছি। এবার আমার ফ্যানটি চলতেছে সুন্দরভাবে।